আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি হাইস সুপার জিএল গাড়ি নিয়ে এসেছি। হাইস কিন্তু কয়েকটি গ্রেডের, সুপার জিএল হচ্ছে তার মধ্যে সবচেয়ে ভালো গ্রেডের এবং সবচেয়ে আপডেটেড গাড়ি। আর আমাদের দেশে কিন্তু এখন সুপার জিএল অনেক গাড়ি রয়েছে, ডুপ্লিকেট গাড়ি, যেমন ডিএক্স আর জিএল গাড়িকে অনেকে সুপার জিএল বলে বানিয়ে বিক্রি করে, ফুল প্যাট ফুল সিলিং করে। বাট আমাদের কাছে যতগুলো গাড়ি রয়েছে প্রত্যেকটি গাড়ি কিন্তু অরিজিনাল সুপার জিএল এবং অরিজিনাল গাড়ি আমরা দেখিয়ে থাকি এবং অরিজিনাল গাড়ি বলে দিয়ে থাকি যে এই গাড়িটি 100% অরিজিনাল। এই গাড়িটিও রয়েছে 100% অরিজিনাল সুপার জিএল গাড়ি। মডেল হচ্ছে 2012 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2016 সালে। আর ভিউয়ার্স, যারা আপনারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফেসবুক পেজটিকে লাইক দিয়ে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করে রাখবেন। আর তাহলে কিন্তু আপনারা এ ধরনের ভালো ভালো গাড়িগুলো আপনাদের জন্যই সহজ হয়ে যাবে খুঁজে পেতে। ভিউয়ার্স, গাড়িটি প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ। সাইডে পিছনে প্রত্যেকটি গ্লাস হচ্ছে টিন্টেড ব্ল্যাক কালারের গ্লাস। 19 সিরিয়ালের গাড়ি, নাম্বার প্লেটটি একদম ফ্রেশ। আমি একটু ব্যাকডালারটি তুলে প্রথমে ভিতরে ভিউ দেখাবো। নিউ শেপের এলইডি সিস্টেমের লাইট ইনস্টল করা হয়েছে, দেখতে অনেকটাই অ্যাট্রাকটিভ লাইট এগুলো, কারণ এই লাইটগুলো কিন্তু 2019-20-এর আপডেটেড যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোতে আমরা পেয়ে থাকি। দেখতে পাচ্ছেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই, ক্রসগুলো দেখতে পাচ্ছেন 100% অরিজিনাল গেটআপের গাড়ি, 100% ফ্রেশ অবস্থায় রয়েছে। সিলিংটিও দেখতে পাচ্ছেন পিছন থেকে একদম ফ্রেশ। সিট কভারগুলো যথেষ্ট ভালো রয়েছে এবং এখানে সিলিন্ডারের উপর এখানে একটি অনেক হ্যাভি স্ট্রং, আপনি চাইলে এখানে এভাবে বসতেও পারবেন, এত স্ট্রং, এত হ্যাভি একটি সাপোর্টিং দেওয়া হয়েছে, যে কারণে আপনার মালামাল ক্যারি করতে অনেক সহজ হয়ে যাবে। তো ভিউয়ার্স, গাড়িটির মডেল 2012, রেজিস্ট্রেশন 2016 সালে। পিছনে একটি লুকিং গ্লাস পেয়ে যাব, স্পয়লার সিস্টেম রয়েছে ওয়াইফাই সিস্টেম, সব ধরনের ফিচার্স পেয়ে যাবেন। পাল কালারের গাড়ি, 4টি টায়ার অলমোস্ট ব্র্যান্ড নিউ। আমরা একটু পিছনের টায়ারটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন পিছনের টায়ার এবং সামনের টায়ারগুলো ব্র্যান্ড নিউ টায়ার। 4টি টায়ারই ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে আমাদের এই গাড়িটির সাথে। আমি একটু ভিতরের ভিউ দেখাই। নিকেল হ্যান্ডেল, সাইডের গ্লাসগুলো কিন্তু টিন্টেড ব্ল্যাক কালারের গ্লাস। সিট প্ল্যানিংগুলো দেখতে পাচ্ছেন। সামনে বাম পাশের সিটের সাইড থেকে ছোট্ট একটি গ্যাপ রয়েছে, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে। এসির ডুয়েল এসিটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো স্ক্র্যাচ বা স্পট নেই। নতুন সিট কভার লাগানো হয়েছে। ভিতরে সামনের সিটের ভিউ দেখতে পাচ্ছি, ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছি একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। আর আপডেট গাড়িগুলোতে কিন্তু এখানে এরকম অটোমেটিক অরিজিনাল লুকিং গ্লাসটি থাকবে, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে অরিজিনাল সুপার জিএল গাড়ি। আপনার এখন আমি সামনের ভিউ দেখাবো। সামনে ডাবল পার্টের হেডলাইট রয়েছে, নতুন হেডলাইট ইনস্টল করা হয়েছে, কারণ আগের হেডলাইটগুলো ভোলা ছিল, আমরা ফেলে দিয়েছি, নতুন হেডলাইট লাগিয়েছে, একদম ফ্রেশ পাল কালারের গাড়ি। নিকেল হ্যান্ডেল, নিকেল ক্যাচিং সহ গ্লাসের প্রত্যেকটি জায়গাতে নিকেল ক্যাচিং পেয়ে যাব, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে। ফগ লাইট রয়েছে, ফগ লাইটগুলো অরিজিনাল পেয়ে যাব এবং সামনের শেপটিতে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি আগেই বলেছি 2টি নাম্বার প্লেটই ফ্রেশ রয়েছে, মানে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, 100% ফ্রেশ। আমি একটু সামনের বর্ডারটি তুলে আপনাদেরকে একটু ভালোভাবে ক্রসিংগুলো দেখাবো, যাতে আপনারা বুঝতে পারেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা। আমি পিছনের ক্রসগুলি আপনাদেরকে দেখিয়েছি, এখন আমি একটু সামনের ক্রসগুলি আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটু ভিতরের ক্রসিংগুলো দেখাচ্ছি। ফুললি ফ্রেশ, দুই সাইডেরই ক্রসিং ভিউগুলি আপনারা দেখতে পাচ্ছেন। দুই সাইডের এই ক্রসিং ভিউগুলো যখন আপনারা দেখবেন তখন কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন যে অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা। তো ভিউয়ার্স, আমি একটু বাম সাইড থেকে সাইডের ক্রসিং ভিউ দেখাচ্ছি, আপনারা একটু ভিতরের ভিউটি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, সিলিংয়ের ভিউ এবং সিট প্ল্যানিং
পিছনের সিটের বাম সাইডে একটু ছোটো গ্যাপ রয়েছে পিছনের সিটে যাওয়ার জন্য, এবং এই সিটটি চাইলে আপনার এখান থেকে এটি ফোল্ডিং করা যাবে, সেই ব্যবস্থাও রয়েছে। একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, ফুললি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। মডেল 2012, রেজিস্ট্রেশন 2016 সালে, হাইয়েস্ট সুপার জিএল, অরিজিনাল সুপার জিএল গাড়ি। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। ভিউয়ার্স, আমি সাইডে, সামনে, পিছনে প্রত্যেকটি ক্রস, প্রত্যেকটি কর্নার আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি, কারণ আপনারা যাতে বুঝতে পারেন গাড়িটিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা। সো আমি আশা করি আপনারা ঘরে বসেই বুঝতে পারছেন যে এই গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, 100% ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর ভিউয়ার্স, 2012 মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা 130 লিটারের সিএনজি সিলিন্ডার সহ এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 26,50,000 টাকা। এই গাড়িটির প্রত্যেকটি পেপারস আপডেট অবস্থায় রয়েছে। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সবাইকে আমাদের কার প্যালেস বিডির পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।